নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু দেবলীনা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি চিকেনের মুচমুচে একটি রেসিপি, চিকেন 65। দেখো, এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়েছি চিকেনটাকে। আর এটি একটি চিকেন 65 মশলা। এটি আমি বাজার থেকে কিনে এনেছিলাম। একটা প্যাকেট পুরোই দিয়ে দিয়েছি। আর তাতে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, ওই 2 চামচ মতো। আর পরিমাণ মতো নুন, তবে নুনটা সবাই একটু দেখে শুনে নেবে, কেননা চিকেন 65 মশলায় অনেকটা নুন থাকে। আমি এতে একটুখানি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর এতে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। ব্যাস, এই হয়ে গেল। এটিকে এবার ভালোভাবে হাতে করে মেখে নিতে হবে, যাতে পুরো মশলাটা পুরো চিকেনটাতে ভালোভাবে লেগে যায়। দেখো, ভালোভাবে মাখিয়ে মাখিয়ে একদম পুরো পেস্টটাকে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ একদম কালারটা কত সুন্দর এসেছে মাখানোর পরে। 65 মশলাটা এরকম একটি কালার হয়ে যায়। দেখো, মাখিয়ে নেবে এরকমভাবে ভালোভাবে। আমার মাখানো কমপ্লিট। দিয়ে এটিকে আমি আধা ঘন্টা মতো চাপা দিয়ে রেখে দেব। আধা ঘন্টা পর আমি আবার ফিরে চলে এসেছি। গ্যাসের চুলা অন করে তাতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটি গরম করে নিয়ে মিডিয়াম আঁচ রেখে এবার চিকেনের টুকরোগুলো সব কিছুকে একটা একটা করে দিয়ে দেব। দেখো, কিন্তু গ্যাসের আঁচটা খুব একটা বাড়াবে না, নাহলে পুড়ে যাবে ওপরটা আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একদম মিডিয়াম রেখে দিতে হবে, যাতে ভিতরটাও সিদ্ধ হয়ে যায় আর ওপরটাও না পুড়ে। সেইভাবে দেখো, ভালোভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার এপিট ওপিট উল্টে উল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হচ্ছে। একদম কিন্তু আমার আঁচটা খুব একটা বেশিও নেই, আবার খুব কমও নেই, মিডিয়াম দেয়া আছে। আমার ভাজা কমপ্লিট। দেখো, আমি এভাবে তেলটা এবার ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। আমার রেডি চিকেন 65। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও যে রেসিপিগুলো কেমন লাগছে। এইটি আমি বিকালের নাস্তায় তৈরি করেছিলাম কালকে। দেখো, বাই বাই।